वेलकम स्टूडेंट्स, वेलकम टू माय चैनल। गत दिन हमें लोरेंज फोर्स देखे गत क्लासे, आज के मोशन ऑफ ए चार्ज्ड पार्टिकल इन एन यूनिफॉर्म मैग्नेटिक फील्ड ये देखो। ठीक है, लोरेंज फोर्स मैग्नेटिक पार्टा कि पढ़े, एफ एम इज इक्वल टू क्यू इन टू वि क्रॉस बी, जेखने किूटा छिल चार्ज पार्टिकल का चार्ज, भिटा छिल वेलोसिटी अफ दैट चार्ज पार्टिकल एंड भिटा छिल जे मैगनेटिक फिल्डर मध्य चार्जटा प्लेसड आछे से मैगनेटिक फिल्डर भैलूटा। जदि आप भैलू बार कर शिखी जस्ट देखी जीटा की जो लागे तरह यो देखे नहीं परवर्तकाले वि क्योंकुलेशन कर ले समस्तगुलो तो जख तक वेरिएबली क्योंकुलेट करतेब। तो एन एक चार्ज पार्टिकल के जो एक मैगनेटिक फिल्डर मध्य ढुके दी, इम्पर्टेंटलि यूनिफर्म मैगनेटिक फिल्डर मध्य प्रवेश करिए दी एंटार करिए दी, तो तरह कीरकम की फोर्स टोर्स काज करे से जिनिसटा देखते चाहिए और तरह तर ट्रैजेक्टरी क्या से देखते चाहिए। तो यूनिफर्म मैगनेटिक फिल्ड मैं एम एक मैगनेटिक फिल्ड धरो हमें ये यकम भाव यूनिफर्म मैगनेटिक फिल्ड दिए मैं ये मैगनेटिक फिल्डर डायरेक्शन बोझा अवश्य और मैगनेटिक फिल्डर मैगनेट्यूडटाओ फिक्सड। तेल देखो डायरेक्शनगुलो सब प्यारालल रही है, मैगनेट्यूडगुलो जो फिक्सड है तक हमें तक यूनिफर्म मैगनेटिक फिल्ड। तेल एर मध्य जो एक चार्ज पार्टिकल के ढुके दी यूनिफर्म मैगनेटिक फिल्डर मध्य हमें एक चार्ज पार्टिकल के ढोकाते पे। तो हमार प्रथम काज कि हमें एक नम्बर जो कर जस्ट एक किऊ पार्टिक किऊ चार्जर पार्टिकल के सेखाने जस्ट रेखे दीची एट रेस्ट, तेल किऊ इज एट रेस्ट। तेल प्रथम काज जो कर फार्स्ट केस हमारे से स्टेशनरि चार्ज पार्टिकल के रेखे दिल कि उद्देश्य हे देखार चार्ज पार्टिकलटार कि है। तो किऊ इज एट रेस्ट मैंने चार्ज पार्टिकलर वेलोसिटी कत हो जाए जिरो हो जाए, तेल तुम्हारा बुझते हीच मैगनेटिक फोर्स कत हो जाए जिरो हो जाए, अर्थात लोरेंज फोर्स जो मैगनेटिक पार्ट दैट इज इक्वल टू जिरो। और पार्टिकलर पर जो फोर्स ना काज करे अकॉर्डिंग टू न्यूटन्स फर्स्ट लॉ जो को स्थिर वस्तुर ऊपर जो बल प्रयुक्त ना दें इट रिमेन स्टेशनारि, तो ये को फोर्स अप्लाई होना सूतरा जो एक चार्ज पार्टिकल मैंने रेखे दी से स्टे कर जाए तेल क्यों बोलते पार्टिकल will remain stationary। एक नम्बर केस हो गेल। एबार आमरा दो नम्बर केस देखबो, q is moving with velocity v parallel to b, अर्थात मैगनेटिक फिल्डर संगे चार्ज पार्टिकलटा भि वेलोसिटी नहीं पैराल मूव कर, अर्थात ये जो मैगनेटिक फिल्ड है ये मैगनेटिक फिल्ड ड्र कर एक चार्ज पार्टिकल के भि वेलोसिटी नहीं दिखे ही मूव कर दीजिए, अर्थात एर संगे एंगेलटा हो जाए जीरो डिग्री। ताहले जदि आमरा फोर्सर मैगनीट्यूड बार करी एक क्षेत्र तेल क्या है देखो, एफ एम इज इक्ुअल टू किऊ भि बी साइन जीरो डिग्री, जेहेतु भि आर बीर मध्य एंगेल जीरो डिग्री, सो द फोर्स मस्ट बी इक्वल टू जीरो। एक क्षेत्र में एक जिनिस देखो चार्ज पार्टिकलटार ऊपर कोनो फोर्स काज करबे ना, लोरेंज फोर्स जखन पढ़ेछिलाम तार फर्मुलेशन जखन पढ़ेछिलाम दुटो तार दिए कारेंट जाच्छिलो तार जन्य फोर्सटा कोन दिके होच्छे सेखाने ए पिक्युलियार थिंगटा आमरा देखेछिलाम जे जेदिके मैगनेटिक फिल्ड एबं जेदिके वेलोसिटी हय सेई दिक बरोबर फोर्सटा हय ना, एबं एइखाने मैगनेटिक फिल्डेर संगे वेलोसिटिर एंगेलटाइ जीरो डिग्री, তাহলে তাদের মধ্যে ফোর্সটা কিছু থাকবেই না কারণ দুটো ভেক্টরের ক্রস প্রোডাক্ট তখনই কিছু ভ্যালু দেবে যখন তাদের মধ্যে একটা কিছু অ্যাঙ্গেল থাকবে, যদি তাদের মধ্যে অ্যাঙ্গেলটাই হয় জিরো ডিগ্রি তাহলে ক্রস প্রোডাক্ট করলে আমরা জিরোই পাবো, সুতরাং ম্যাগনেটিক ফোর্সটা কত হচ্ছে আমার জিরো হচ্ছে। তাহলে এক্ষেত্রে পার্টিকেলটা কী হবে, পার্টিকেলটা ভি ভেলোসিটি নিয়ে প্যারালালি ঢুকেছিল আবার ভি ভেলোসিটি নিয়েই ম্যাগনেটিক ফিল্ড থেকে এক্সিটও করে যাবে, তাহলে এখানে কী হবে, দ্য পার্টিকেল উইল মুভ with the constant velocity v parallel to the b, তার মানে এখানে পার্টিকেলটার আর কিছু পরিবর্তন হবে না, ভি ভেলোসিটি নিয়ে ঢুকেছিল ফোর্স কিছু নেই, তার মানে সেই একই ব্যাপার নিউটনের ফার্স্ট ল যে যেই বস্তুটা মোশনে আছে দ্য বডি হুইচ ইজ ইন মোশন কন্টিনিউস ইটস মোশন
ইন দ্য সেম ডিরেকশন উইথ সেম ভেলোসিটি সেম স্পিড। তার মানে এখানেও আমরা সেটাই দেখলাম যে ও যদি ভি স্পিড নিয়ে এর সঙ্গে প্যারালালি যায় তাহলে একই ডিরেকশনে একই ভেলোসিটি নিয়ে মুভ করতে থাকবে, কেন, যেহেতু কোনো ফোর্সের ওপরে কাজ করছে না। তাহলে এই পর্যন্ত আশা করছি বুঝতে পেরেছ। এইবারে আমরা থার্ড কেসটা দেখব। থার্ড কেসটা কি, কিউ এন্টার্স উইথ ভেলোসিটি ভি পারপেন্ডিকুলার টু বি, অর্থাৎ এইবারে চার্জ পার্টিকেলটা ঢুকলো ম্যাগনেটিক ফিল্ডের সঙ্গে লম্বভাবে বা পারপেন্ডিকুলারভাবে, অর্থাৎ এই ছিল আমার ম্যাগনেটিক ফিল্ডটা, চার্জ পার্টিকেলটা এই এসে এই ঢুকে গেল। ঢোকার সঙ্গে সঙ্গে কী হবে দেখো, ভি এরকমভাবে যদি ঢুকে যায় তাহলে এটা ভি, এটা বি, তাহলে ফোর্স কোন দিকে পাবে, ভি ক্রস বি এর দিকে, তাহলে ভি ক্রস বি এর ডিরেকশনটা কোন দিকে হবে দেখো, এই দিকে হবে। তোমরা ক্রস প্রোডাক্টের ডিরেকশন নিশ্চয়ই জানো, যদি না জেনে থাকো তাহলে আমাকে একটুখানি বলে দিও, আমি তাহলে পরে একবার ক্রস প্রোডাক্টের ডিরেকশন নিয়ে আলোচনা করবো। তাহলে ভি এই দিকে, ভি এর সঙ্গে বি হয়ে গেল পারপেন্ডিকুলার, এবং তাদের দুজনের সঙ্গেই পারপেন্ডিকুলার হবে ফোর্সটা। এইবার একটুখানি ভালো করে যেই জিনিসটা বলছি ভাবো, ধরো আমার ম্যাগনেটিক ফিল্ড এই জায়গাটাতে পুরো ম্যাগনেটিক ফিল্ড ছড়িয়ে আছে, তার মানে এরকমভাবে এইরকমভাবে এইরকমভাবে পুরো জায়গাটাতে নিচ থেকে ওপরের দিকে ম্যাগনেটিক ফিল্ড এরকম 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 করে ছড়িয়ে আছে। এই একটা চার্জ পার্টিকেল ঢুকলো, ভালো করে বোঝো, এই একটা চার্জ পার্টিকেল ঢুকলো, ঢোকার সঙ্গে সঙ্গে ওকে কে ঠেলে দিলে, এদিকে এরমভাবে ঠেলে দিলাম, সঙ্গে সঙ্গে ওর ভেলোসিটিটার ডিরেকশনটা কোন দিকে হয়ে গেলো, এদিক থেকে এদিকে হয়ে গেল। এবারে এখানকার যে ম্যাগনেটিক ফিল্ডটা সে কে এরমভাবে ঠেলে দেবে, এইখানে যে ম্যাগনেটিক ফিল্ডটা সে কে এরকমভাবে ঠেলে দেবে, তার মানে কীরকম হচ্ছে দেখো, ভেলোসিটি যেই দিকে হচ্ছে তার পারপেন্ডিকুলার দিকে ওকে সবসময় ঠেলে দিচ্ছে, অর্থাৎ ও যদি এইদিকে ভেলোসিটি নিয়ে আসে এদিকে ঠেলে দেয়, এরমভাবে যদি এরমভাবে যখন যাবে তখন এরমভাবে ঠেলে দেবে, আবার এরমভাবে যখন যেতে চেষ্টা করবে তখন এরমভাবে ঠেলে দেবে। এরকম জিনিস কোথায় পড়েছে একটু ভালো করে ভেবে দেখো। আমরা যদি একটা ইটকে একটা সুতোয় বেঁধে এইরকমভাবে হরাইজন্টালি ঘোরাই, তাহলে দেখো প্রত্যেকটা মোমেন্টে ইটটার বা পার্টিকেলটার যে ভেলোসিটি থাকছে, ফোর্স কিন্তু ওকে পারপেন্ডিকুলার দিকে ভিতরের দিকে ঠেলে দিতে চেষ্টা করছে। সেই ফোর্সটাকেই আমরা সেন্ট্রিপিটাল ফোর্স নামে জানি, এবং যেইটা সেক্ষেত্রে ছিল সুতোর টান, টেনশন অফ দ্য স্ট্রিং। এক্ষেত্রেও তার মানে যখনই একটা চার্জ পার্টিকেল ভি ভেলোসিটি নিয়ে ম্যাগনেটিক ফিল্ডের পারপেন্ডিকুলারলি প্রবেশ করলো, তখন যেহেতু যে ফোর্সটার উপরে অ্যাপ্লাই হচ্ছে সেটা যেহেতু পারপেন্ডিকুলার টু ভি অ্যান্ড বি, তার মানে পারপেন্ডিকুলার টু ভি হচ্ছে, এবং যখনই ভেলোসিটির পারপেন্ডিকুলার কোনো ফোর্স হয় সেই ফোর্সটা উইল সার্ভ অ্যাজ সেন্ট্রিপিটাল ফোর্স, এবং সেই ফোর্সটা কী করে, সেই ফোর্সটা পার্টিকেলটাকে এরকম সার্কুলার পাথে ঘোরাতে সাহায্য করে। তাহলে এখানেও যখন চার্জ পার্টিকেলটার ভিতরে ঢুকে যাবে, আশা করছি বুঝতে পেরেছ কী হবে, ও সবসময় ভেলোসিটির পারপেন্ডিকুলার দিকে একটা ফোর্স পেতে থাকবে, যে পজিশনেই যাক না কেন ভেলোসিটির পারপেন্ডিকুলার দিকে একটা ফোর্স পাবে, সুতরাং ওই রকম গোল গোল করে ঘুরতে থাকবে। তার মানে যদি একটা কিউ ভি ভেলোসিটি নিয়ে ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে যদি প্রবেশ করে, তাহলে ওর উপরে ফোর্স কত হবে, এফ এম ইকুয়াল টু, এফ এম এর ম্যাগনিচিউডটা হয়ে যাবে দেখো কিউ ভি বি, এবং তাদের মধ্যে অ্যাঙ্গেল যেহেতু ছিল 90 ডিগ্রি, সো কিউ ভিবি সাইন 90 ডিগ্রি, দ্যাট মাস্ট বি ইকুয়াল টু কিউ ভিবি। তাহলে কত ফোর্স পাবে আমাকে যদি বলে যে পারপেন্ডিকুলারলি প্রবেশ করেছে, কত ফোর্স পাবে ক্যালকুলেট করো, কিউ ভিবি ফোর্স পাবে। মোশন কীরকম হবে, সার্কুলার মোশন। তাহলে আমরা দেখলাম যখনই একটা চার্জ পার্টিকেল ভি ভেলোসিটি নিয়ে পারপেন্ডিকুলারলি প্রবেশ করলো, সে ফোর্স পাচ্ছে কিউ ভিবি, ফোর্সের ম্যাগনিচিউডটা হচ্ছে কিউ ভিবি, ফোর্সটা অবভিয়াসলি পারপেন্ডিকুলার টু বি অ্যান্ড ভি হবে, এবং দ্যাট ফোর্স লিডস দ্য বডি টু মুভ ইন সার্কুলার পাথ, তার মানে চার্জ পার্টিকেলটা বা চার্জ বডিটা সার্কুলার পাথে মুভ করবে। কোনো একটা কিছু যখনই সার্কুলার পাথে মুভ করে তখনই আমাদের দুটো প্রশ্ন থাকে, যে সেই সার্কুলার পাথের রেডিয়াস কত হবে, আর ফ্রিকোয়েন্সি অফ দ্য চার্জ পার্টিকেল কত হবে, মানে কত তাড়াতাড়ি চার্জ পার্টিকেলটা ঘুরবে। এই দুটো জিনিস আমাদের খুব গুরুত্বপূর্ণ থাকে, বা এর সঙ্গে এর সবই রিলেটেড, ভেলোসিটি কত হবে বা টাইম পিরিয়ড কত হবে, মানে একবার ঘুরতে কত টাইম নেবে, এই সমস্ত জিনিসপত্রই আমাদের তখন খুব ইম্পর্টেন্ট হয়ে যায় একটা সার্কুলার মোশনকে ডিফাইন করতে গিয়ে। তাহলে এখানেও আমরা দেখবো তার মানে কী হলো, একটা চার্জ পার্টিকেল এরকমভাবে ঘুরছে, কত ফোর্স পেয়ে ঘুরছে, কিউ ভিভি ফোর্স পেয়ে ঘুরছে। এইবারে একটা জিনিস আমাদের সবসময় মাথায় থাকে, যে কেউ যদি ফোর্স পায় তার ভেলোসিটি চেঞ্জ হয়, এখানে কিন্তু ভেলোসিটির ম্যাগনিচিউড অর্থাৎ স্পিড চেঞ্জ হয় না, চেঞ্জ হয় কি, তাহলে চেঞ্জ হয় ডাইরেকশনটা, ঠিক সেই রকমভাবে এখানে জাস্ট স্পিডের ডাইরেকশনটা চেঞ্জ হচ্ছে, অর্থাৎ ভি ভেলোসিটি নিয়ে যদি ঢুকে থাকে ও ভি ভেলোসিটি নিয়েই ঘুরবে, সার্কুলার পাথে ঘুরবে। কতটা ফোর্স পাচ্ছে, তাহলে
সেন্টারের দিকে ফোর্স পাচ্ছে কিউভিভি, অ্যান্ড দ্যাট কিউভিভি উইল বি সার্ভড অ্যাজ দ্য সেন্ট্রিপিটাল ফোর্স অন দ্য পার্টিকেল। তাহলে আমরা কী বলতে পারি, কিউভিভি ইজ ইকুয়াল টু এম ভি স্কোয়ার বাই আর, এটা বলতে পারি, যেখানে এম ভি স্কোয়ার বাই আরটা হচ্ছে আমার সেন্ট্রিপিটাল ফোর্স আর কিউভিভিটা হচ্ছে আমার ম্যাগনেটিক পার্ট অফ দ্য লোরেন্টজ ফোর্স। তাহলে এখান থেকে আমরা কী পাচ্ছি, এইখান থেকে দেখো আমরা পাচ্ছি কিউবি ইজ ইকুয়াল টু এম ভি বাই আর, অর আর ইজ ইকুয়াল টু এম ভি বাই কিউবি হলো। তাহলে আমাকে যদি বলে টাইম পিরিয়ড বার করো, দেখো একটা সার্কুলার, একটা বডি সার্কুলার পাতে ঘুরছে, আমি ধরছি এই এক পাক ঘুরতে টাইম লাগছে টি, তাহলে এক পাক ঘোরা মানে কতটা ডিস্টেন্স কভার করা, টু পাই আর ডিস্টেন্স কভার করা, কতটা টাইমে কভার করেছে, টি টাইমে এটা কভার করেছে, এবং তার ভেলোসিটি কত, ভি মানে স্পিড আর কি ভি। তাহলে টাইম পিরিয়ড আমরা কী বলতে পারি, ডিস্টেন্স কতটা, টু পাই আর কতটা স্পিড নিয়ে কভার করেছে, ভি স্পিড নিয়ে, তাহলে টাইম পিরিয়ড হয়ে গেল টু পাই আর বাই ভি, অর্থাৎ এক পাক ঘুরে আসতে এর টাইম লাগছে টি, বা টাইম পিরিয়ডের সমান টাইম লাগছে ভি এর আর এর জায়গায় এই ভ্যালুটা বসিয়ে দেবো, তাহলে টু পাই আর এর জায়গায় আমার বসে যাবে এম ভি বাই কিউবি ভি, তাহলে ইকুয়াল টু আমরা পেয়ে যাচ্ছি দেখো টু পাই এম বাই কিউবি, এটা আমরা পেয়ে গেলাম টাইম পিরিয়ড। তাহলে কতক্ষণ লাগবে এক পাক ঘুরতে, টু পাই এম বাই কিউবি এই টাইম লাগবে। তাহলে দেখো যদি আমরা চার্জের ভ্যালু বাড়াই তাহলে টাইম পিরিয়ড কমে যাবে, যদি আমরা ম্যাগনেটিক ফিল্ডের ভ্যালু বাড়াই, স্ট্রং ম্যাগনেটিক ফিল্ড বাড়াই করি তাহলে টাইমের ভ্যালুটা বেড়ে যাবে, কমে যাবে, টাইমের ভ্যালু কমে যাওয়া মানে কি খুব দ্রুত ঘুরবে। তাহলে ম্যাগনেটিক ফিল্ড যদি বাড়িয়ে দিই এবং চার্জের ভ্যালুটা যদি বাড়িয়ে দিই তাহলে খুব তাড়াতাড়ি ঘুরবে, সার্কুলার মোশনটা স্পিডি হবে। আচ্ছা ফ্রিকোয়েন্সি কত হবে তাহলে, মানে এক সেকেন্ডে কতবার ঘুরবে বা ইউনিট টাইমে কতবার ঘুরবে, ওয়ান বাই টি বার ইজ ইকুয়াল টু কিউবি বাই টু বাই এম, তা বুঝতেই পারছো। স্পিড বাড়বে কী করলে, মানে তাড়াতাড়ি ঘুরবে কী করলে, কিউটা বাড়িয়ে দিতে হবে, বিটা বাড়িয়ে দিতে হবে। আচ্ছা পার্টিকেল অ্যাক্সিলারেটার মডার্ন ফিজিক্সের একটা খুব ইম্পর্টেন্ট পার্ট, অর্থাৎ যেখানে আমরা চার্জ পার্টিকেলকে অ্যাক্সিলারেট করে বিভিন্ন ধরনের নিউক্লিয়ার রিয়াকশান করাই। তাহলে সেই পার্টিকেলকে অ্যাক্সিলারেট করতে গেলে, চার্জ পার্টিকেলকে অ্যাক্সিলারেট করতে গেলে এই প্রিন্সিপালটাকে কাজে লাগিয়ে আমরা অ্যাক্সিলারেট করি, এবং যেই যন্ত্রটার মাধ্যমে অ্যাক্সিলারেট প্রথম করা হয়েছিল তার নাম ছিল সাইক্লোট্রন। কি নাম বললাম যন্ত্রটার, সাইক্লোট্রন। সেই নাম অনুসারে এই ফ্রিকোয়েন্সিটাকে বলা হয় সাইক্লোট্রন ফ্রিকোয়েন্সি, মানে যেহেতু এই ফ্রিকোয়েন্সিটাকেই আমরা সাইক্লোট্রন নামক যন্ত্রের কাজে লাগাই, ওই জন্য এই ফ্রিকোয়েন্সিটার আরেকটা নাম হলো সাইক্লোট্রন ফ্রিকোয়েন্সি। যদিও তোমাদের সিলেবাসে এইবারে সাইক্লোট্রনের বিশদে নেই, কিন্তু আমি পরবর্তীকালে সময় পেলে অবশ্যই সাইক্লোট্রন নিয়ে একটা কাজ তোমাদেরকে করিয়ে দেবো। তাহলে এখানে আমি কী বুঝলাম, টাইম পিরিয়ড, ফ্রিকোয়েন্সি, রেডিয়াস কতটা রেডিয়াসে ঘুরবে সেটা বুঝতে পারলাম, এবং সর্বোপরি যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা এটা বুঝতে পারলাম যে চার্জ পার্টিকেলটা সার্কুলার পাথে ঘুরবে। এবার চার নম্বরে একটা জেনারেল কেস দেখে নিই, চলো। চার্জ পার্টিকেলস এন্টার উইথ আ ভেলোসিটি, মানে চার্জ পার্টিকেলস যা চার্জ কিউ এন্টার্স উইথ ভেলোসিটি ভি ইন এনি ডিরেকশন উইথ ভি, মানে ম্যাগনেটিক ফিল্ডের সঙ্গে আগে যেরকম প্যারালালি ঢুকছিল বা পারপেন্ডিকুলারলি ঢুকছিল, এখন আর সেরকম কিছু আমি বলছি না, আমি বলছি ম্যাগনেটিক ফিল্ড তোমার এইদিকে রয়েছে, এই ছিল তোমার ম্যাগনেটিক ফিল্ড, এবং চার্জ পার্টিকেলটা মনে করো এইরকমভাবে ঢুকছে, এই অ্যাঙ্গেলটা সাপোজ থিটা, ঠিক আছে। তাহলে আমি কী বললাম, চার্জ পার্টিকেলের সঙ্গে থিটা অ্যাঙ্গেল করে, সরি ম্যাগনেটিক ফিল্ডের সঙ্গে থিটা অ্যাঙ্গেল করে চার্জ পার্টিকেলটা ঢুকছিল। এবার এই মোশনটাকে আমরা সিম্পলিফিকেশনের জন্য কী হবে তোমরা প্রেডিক্ট করো, মনে মনে প্রেডিক্ট করো কী হবে, আমি তারপরে বলছি আমার সঙ্গে মেলাও, তোমাদের ভাবনাটা মিললো নাকি। দেখো এই যে ভি, এই ভি এর দুটো কম্পোনেন্ট থাকবে, একটা হচ্ছে পারপেন্ডিকুলার টু দ্য ম্যাগনেটিক ফিল্ড, দ্যাট উইল বি ইকুয়াল টু ভি সাইন থিটা, অ্যান্ড একটা প্যারালাল টু দ্য ম্যাগনেটিক ফিল্ড থাকবে, সেটা হচ্ছে ভি কস থিটা। নিশ্চয়ই তোমরা কম্পোনেন্টে ভাঙা জানো, হাউ টু রিজলভ ইন কম্পোনেন্ট সেটা তোমরা জানো, কারণ ক্লাস ইলেভেন থেকে ভেক্টর করছো, সেটা না জানার কী আছে। তাহলে এখানে যদি ভি ভেলোসিটি থাকে, এইদিকে ভি কস থিটা আর এদিকে হলো আমার ভি সাইন থিটা। এবার দেখো তাহলে আমরা চার্জ পার্টিকেলের, চার্জ পার্টিকেলটাকে দুরকমভাবে ভাবতে পারি, যে কিউ কত ভেলোসিটি নিয়ে যাচ্ছে, মুভস উইথ ভি কস থিটা ভেলোসিটি প্যারালাল টু বি,
এই একটা কেস, মানে এই প্রবলেমটাকেই আমরা দুটো পার্টে ভেঙে নিতে পারলাম। আর একটা পার্ট কি, কিউ উইথ ভেলোসিটি ভি সাইন থিটা পারপেন্ডিকুলার টু বি, অর্থাৎ আমরা একটাই প্রবলেমকে, একটাই ভেলোসিটিকে, মানে প্রবলেমটাকে ভেঙে দুটো পার্টে ভাগ করে দিলাম। যে ভি ভেলোসিটি নিয়েও থিটা অ্যাঙ্গেলে ঢুকেছিল সেটাকে আমি ভাগ করে দিলাম, যে ভি কস থিটা নিয়ে বি এর প্যারালালি ঢুকেছিল আর ভি সাইন থিটা নিয়ে বি এর পারপেন্ডিকুলারলি ঢুকেছিল। এবারে একটু আগেই আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে আমরা বুঝতে পেরেছি যে যেটা প্যারালাল নিয়ে প্যারালাল যে ঢুকছিল তার জন্য কোনো ফোর্স হয় না। তাহলে এই পার্টটার জন্য এফ ইজ ইকুয়াল টু আমার কত হয়ে যাবে, জিরো হয়ে যাবে। কিন্তু এই পার্টটার জন্য কিন্তু ফোর্স থাকবে, কতটা ফোর্স থাকবে, এই পার্টটার জন্য ফোর্সটা থাকবে দেখো কিউ ভি, ভি এর জায়গায় কত লিখবো, ভি সাইন থিটা। কেন ভি সাইন থিটা লিখলাম, কারণ এখন ওই তিন নম্বর যে কেসটা করালাম তার মতো কেস হয়ে গেছে। দেখো বি ম্যাগনেটিক ফিল্ড ছিল, তার সঙ্গে পারপেন্ডিকুলারলি ভি সাইন থিটা ফোর্স নিয়ে ঢুকেছে, তাহলে এই ভি সাইন থিটা ভেলোসিটি নিয়ে ঢুকেছে, তাহলে কিউ ইন্টু ভি সাইন থিটা ইন্টু বি ইজ ইকুয়াল টু কিউ ভিবি সাইন থিটা। এরমভাবে না দেখালেও তোমরা এই ভ্যালুটা বার করতে পারতে, কীভাবে বার করতে পারতে, কারণ এফ এম ইজ ইকুয়াল টু কিউ ইন্টু ভি ক্রস বি, তো ভি ক্রস বি এর ম্যাগনিচিউড কত হয়, ভিবি সাইন থিটা। তাহলে এরমভাবে কম্পোনেন্টে যদি আমরা নাও ডিভাইড করতাম তাহলেও কিন্তু আমরা ফোর্সের ম্যাগনিচিউডটা বার করতে পারতাম। তাহলে কথা হচ্ছে আমি কোনো কাজ তো ফালতু করি না, তাহলে কেন করলাম, কম্পোনেন্টে ভাগটা কেন করলাম, কম্পোনেন্টে ভাগ করার একটা কারণ আছে। তুমি দেখো তাহলে চার্জ পার্টিকেলটার ভেলোসিটিকে তুমি এরমভাবে ডিফাইন করতে পারো যে তোমার যে চার্জ পার্টিকেলটা তার যে ভেলোসিটি তার ভি কস থিটা কম্পোনেন্টার জন্য পার্টিকেলটা কী হবে, পার্টিকেলটা উপরের দিকে উঠতে থাকবে। এবং এইখানে একে বাধা দেওয়ার মতো কেউ নেই, কারণ আমরা দেখেছি ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে একটা চার্জ পার্টিকেল কোনো ফোর্স পায় না, তাহলে চার্জ পার্টিকেল যদি প্যারালালি যায় তাহলে কোনো যেহেতু ফোর্স পায় না, সুতরাং প্যারালালি যখন যাচ্ছে প্যারালালি কী ভেলোসিটি নিয়ে যাচ্ছে, ভি কস থিটা ভেলোসিটি নিয়ে যাচ্ছে, তাহলে ভি কস থিটা ভেলোসিটি নিয়ে যখন উপরের দিকে যাচ্ছেও তখন ও কোনো ফোর্স পাচ্ছে না, তার মানে ওর থামার কোনো ব্যাপার নেই, ইউনিফর্ম ভেলোসিটি নিয়ে চলছে। আর ভি সাইন থিটাটার জন্য কী হবে, ভি সাইন থিটাটার জন্য যেহেতু পারপেন্ডিকুলারলি ঢুকেছিল তাহলে ভি সাইন থিটার জন্য ও কী করতে শুরু করবে, যখনই ও ভিতরে ঢুকে গেল তখনই ও ঘুরতে শুরু করবে, সার্কুলার পাথে ঘুরতে শুরু করবে। কিন্তু আগেরবারে কী হচ্ছিল, আগেরবারে যখন এই পার্টটা ছিল না শুধুমাত্র ভি ভেলোসিটি নিয়ে পারপেন্ডিকুলারলি ঢুকেছিল, তখন ওপর দিকে কোনো ভেলোসিটি ছিল না চার্জ পার্টিকেলটার, তাই জন্য একই জায়গায় এরকমভাবে সার্কুলার পাথে গোল গোল করে ঘুরছিল। কিন্তু এইখানে দেখো এই ভি সাইন থিটা কম্পোনেন্টটার জন্য ও সার্কুলার পাথে ঘুরবে, আর ভি কস থিটার কম্পোনেন্টটার জন্য কী হবে, ও একটু করে ওপরের দিকে উঠে যাবে, তাহলে ওর মোশনটা কীরকম দেখতে হবে, এইরকম দেখতে হবে। তাহলে উপরের দিকে উঠছে কার জন্য, ভি কস থিটার জন্য। ইউনিফর্মলি উঠবে না নন ইউনিফর্মলি উঠবে, অবশ্যই ইউনিফর্মলি উঠবে। কেন ইউনিফর্মলি উঠবে, তার কারণ উপরের দিকে যে ভেলোসিটি তার কোনো চেঞ্জ নেই। আর সার্কুলার পাথে কেন ঘুরবে, সার্কুলার পাথে ঘুরবে ভি সাইন থিটা কম্পোনেন্টার জন্য, এটা আমরা তিন নম্বর প্রবলেমটাতে দেখেই নিয়েছি, তিন নম্বর কেসটাতে। তাহলে এইখানে এর যে মোশন হবে, থার্ড কেসে সার্কুলার মোশন হয়েছিল, এইখানে এই মোশনটার নাম হচ্ছে হেলিক্যাল মোশন বা অর স্পাইরাল মোশন। তাহলে হেলিক্যাল বা স্পাইরাল পাথে এরকমভাবে ঘুরতে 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 ওপরের দিকে উঠে যাবে। তাহলে আমরা ফোর্সের ম্যাগনিচিউডটা পেয়ে গেছি কিউ ভিবি সাইন থিটা, এবং এখান থেকে আমরা আর কী কী বার করতে পারবো, তাহলে এই কিউ ভিবি সাইন থিটা মাস্ট বি ইকুয়াল টু এম ভি স্কোয়ার বাই আর হবে না, কারণ এই ভি সাইন থিটা নিয়ে যেহেতু ঘুরছে তাহলে ভি সাইন থিটার হোল স্কোয়ার বাই আর এইটা হবে। অর এখান থেকে আমরা কী পাবো, এখান থেকে আমরা পাবো দেখো কিউ বি ইজ ইকুয়াল টু এম ভি সাইন থিটা বাই আর, এপেনের কালিটা শেষ হয়ে গেছে রেড দিয়ে করে দিচ্ছি, অর এখান থেকে আমরা পাচ্ছি আর ইজ ইকুয়াল টু এম ভি সাইন থিটা বাই কিউ বি, আগেরগুলোর মধ্যে ক্যালকুলেট করছি, এরপরে আমি কী ক্যালকুলেট করবো, আর ক্যালকুলেট হয়ে যাওয়ার পরেই আমরা ক্যালকুলেট করবো টি। তাহলে টি ইকুয়াল টু হবে দেখো টু পাই আর বাই ভেলোসিটি কত, ভি সাইন থিটা বাই ভি সাইন থিটা। এই জায়গাগুলো কিন্তু দেখবে খুব ইম্পর্টেন্ট, এটা কেন ইম্পর্টেন্ট এক্ষুনি বলছি, পরীক্ষায় কোশ্চেন থাকে বলে। ইজ ইকুয়াল টু আর এর জায়গায় আমি লিখবো টু পাই এম ভি সাইন থিটা বাই কিউ বি ভি সাইন থিটা ইজ ইকুয়াল টু তোমার কী হয়ে গেল টু পাই এম বাই কিউ বি। একটু তিন নম্বরের যে টাইম পিরিয়ড বেরিয়েছিল তার সঙ্গে মিলিয়ে দেখো তো সেম বেরোচ্ছে নাকি, অবশ্যই সেম বেরোবে। তাহলে টি ইজ ইকুয়াল টু আমার হয়ে গেল টু পাই এম বাই কিউ বি, অর্থাৎ টাইম পিরিয়ড এটা হয়ে গেল, আর ফ্রিকোয়েন্সিটা তাহলে কত হবে কিউ বি বাই টু পাই এম।
তাহলে তোমাদের প্রশ্নটা কি করে, তোমাদের প্রশ্ন করে যে দেখাও একটা চার্জ পার্টিকেল যদি ম্যাগনেটিক ফিল্ডের সঙ্গে যে কোনো অ্যাঙ্গেলে প্রবেশ করে ইউনিফর্ম ম্যাগনেটিক ফিল্ডে, তাহলে ওর যে টাইম পিরিয়ড হয় বা ওর যে সাইক্লোট্রন ফ্রিকোয়েন্সি হয় দ্যাট ইজ ইন্ডিপেন্ডেন্ট অফ দ্য অ্যাঙ্গেল বিটুইন ভি অ্যান্ড বি। তাহলে এখানে আমি দেখছি যে থিটা অ্যাঙ্গেল করে ঢুকলেও টাইম পিরিয়ড 2m/3b, আর 90° অ্যাঙ্গেল করে ঢুকলেও আগের কেসটাতে আমার হয়েছিল 2m/3b। সিমিলারলি ফ্রিকোয়েন্সিটাও এখানে হচ্ছে 3b/2m, আগের কেসটাতে ছিল 3b/2m। তার মানে ফ্রিকোয়েন্সি বা টাইম পিরিয়ডের কোনো চেঞ্জ কিন্তু হয় না, অর্থাৎ ফ্রিকোয়েন্সি অ্যান্ড টাইম পিরিয়ড আর ইন্ডিপেন্ডেন্ট অফ দ্য অ্যাঙ্গেল বিটুইন ভি অ্যান্ড বি। এরপরে আমরা একটা জিনিস পড়বো, দ্যাট ইজ কল্ড পিচ। এইটুকু পড়লেই আমাদের এই ব্যাপারটা মোটামুটি হয়ে যাবে। এই 4 নম্বর কেসের মধ্যেই পড়ছি কিন্তু এটা। পিচ মানে কি দেখো, যদি আমার উপরের দিকে ভি কস থিটা কম্পোনেন্টটা না থাকতো ভেলোসিটির, তাহলে সার্কুলার পাথটা এরমভাবে স্টার্ট করে এইখানে এসে শেষ হয়ে যেত। কিন্তু যেহেতু ওপরের দিকে কম্পোনেন্টটা রয়েছে, ওই জন্য কী হচ্ছে, এ এখানে এসে আর এই পাথটা ট্রেস না করতে পেরে একটু ওপরের দিকে উঠে যাচ্ছে, আবার এখান থেকে এসে এখানে এসে আর একটু ওপরের দিকে উঠে যাচ্ছে। তাহলে এই যে এক পাক ঘুরে আসতে আসতে, অর্থাৎ এই ডিরেকশনে এক পাক ঘুরে আসতে আসতে এর পারপেন্ডিকুলার ডিরেকশনে যতটা উঠে যাচ্ছে, অর্থাৎ পার্টিকেলটা এখান থেকে স্টার্ট করে এরমভাবে গোল করে ঘুরে এসে আবার এইরকমভাবে শেষ হচ্ছে না, কারণ ওর একটা ভি কস থিটা কম্পোনেন্ট ম্যাগনেটিক ফিল্ডের দিকে আছে, যার জন্য কী হচ্ছে এই পার্টিকেলটা এই এসে এইখানেটা উঠে যাচ্ছে। এই যে উঠে গেল, এতটা যে উঠে গেল, এইটার নাম হচ্ছে পিচ। অর্থাৎ পিচ কাকে বলে, এক পাক ঘুরে আসার জন্য সার্কুলার এই চার্জ পার্টিকেলটার যে লিনিয়ার মোশন হচ্ছে দ্যাট ইজ কল্ড, সেই ডিস্টেন্সটা ইজ কল্ড পিচ। তাহলে পিচের ডেফিনেশন আমি লেখাচ্ছি না, তোমরা বই থেকে পড়ে নেবে, বা আমি যেটা বলেছি এটা বুঝতে পারলে তোমরা এমনি পিচের ডেফিনেশন লিখতে পারবে। তাহলে পিচের ফর্মুলাটা কী হবে, এক পাক ঘুরতে কতটা টাইম লাগছে, এক পাক ঘুরতে টাইম লাগছে 2πm/3b। তাহলে পিচের ফর্মুলাটা হবে, দেখো পিচ পি ইজ ইকুয়াল টু, এক পাক ঘুরতে যেহেতু টাইম লাগছে 2πm/3b, এবং সেই টাইমে ওর ভেলোসিটিটা কত ছিল, এই দিক বরাবর ভি কস থিটা ভেলোসিটি ছিল, এই দিক বরাবর ভেলোসিটির জন্য যেহেতু কোনো চেঞ্জ নেই, সুতরাং অ্যাক্সিলারেশনের কোনো ঝামেলা নেই, তাহলে 2πm/3b ইন্টু ভি কস থিটা, এটা হয়ে গেল আমার পিচ। খুব ইম্পর্টেন্ট কিন্তু, পিচ ইজ ইকুয়াল টু 2πm/3b ইন্টু ভি কস থিটা। এই পিচ অনেক সময় পরীক্ষায় ক্যালকুলেট করতে দেয়। আর তোমরা যেহেতু বুঝতে পেরে গেছো ম্যাগনেটিক ফোর্সের ভ্যালুটা এম ইকুয়াল টু কিউভিভি সাইন থিটা হয়, এফ ইকুয়াল টু কিউভিভি সাইন থিটা, সুতরাং যদি ম্যাগনেটিক অ্যাক্সিলারেশনটা আমাদেরকে বার করতে বলে, তাহলে অ্যাক্সিলারেশনটা অবশ্যই বার করবে, কিউভিভি বাই এম হবে, কিউভিভি সাইন থিটা বাই এম হবে, এরকম করে তোমরা বার করতে পারবে। তো যাই হোক, এইটা ছিল চার্জ পার্টিকেলকে ইউনিফর্ম ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে যদি আমরা প্রবেশ করিয়ে দিই, তাহলে তার মোশন কীরকম হবে, তার পাথগুলো কীরকম হবে, সেই ব্যাপারটা। নেক্সট ক্লাসে আমি কী পড়বো, নেক্সট ক্লাসে আমি দেখব কারেন্ট ক্যারিং ওয়ারের মধ্যে ফোর্সের ম্যাগনিচিউডটা কতটা হয়, যদিও আমরা এখনও বি বার করিনি, অর্থাৎ এইগুলো সমস্ত হিসাবগুলো আমরা তখনই কমপ্লিট করে দিতে পারবো যখনই আমরা বি এর ভ্যালুটা জানবো, এবং বি এর ভ্যালুটা আমরা পরে জানবো। আগে তাই দিয়ে কেন আমরা বি এর ভ্যালুটা বার করবো সেই কারণগুলো আগে দেখে নিই, পরে জাস্ট বি এর ভ্যালুগুলো বার করে করে এখানে পুট করে দিলেই তো আমার কাজ হয়ে গেল, তাই না? সো আজকের জন্য এইটুকুই থাক, তোমরা এতক্ষণ দেখছো তার জন্য থ্যাংক ইউ, থ্যাংক ইউ ভেরি মাচ।